এখানে একটা যদি ফোয়ারা সিস্টেম করে দিত হালকা করে খামারের মতনে ভালো হতো নি আরো। ফোয়ারা কোথা হয় এইখানে হতো, এই লিলুগুলো এখানটা হ্যাঁ মোটর থাকলে ছোটো মোটর আমারও ভালো লাগে। হ্যাঁ গেজিবো ওকে বলা হয়, কম কন্টেন্ট। খুব সুন্দর হয়েছে জানো, গাছ পাছ লেগে গেলে আরো ভালো লাগবে। গাছ গাছ লেগে গেলে আরও ভালো লাগে। গাছ গাছ লাগানো যাবে না, ওই মাটি দেওয়া আছে সব ফুটে, এটা অরিজিনাল গাছ লাগবে। টবেও গাছ বসিয়ে দিলেও